So in today's class, in last class, we actually talked about the basic things about economics. That means what is economics actually, and what is engineering economics, and what's the relationship between economics, engineering economics, and why as a textile engineer, you need to know about basic things of economics. Then we get ideas about scarcity. It's a basic term in economics, which means the limited nature of scarce resources. Then we talk about the branches of economics. Branches means how we can classify the economics, main thing. Then we talk about the time frame. Actually, that's not the classification. That's actually time frame of economics, how the classical economic situation, economic time era has come. Then the neoclassical, and finally the Keynesian economics. I hope you can see my screen share. If you don't, if you can't, please knock me, okay, or raise your hand. So after that, we talk about the economic system. Please allow me some time. So after that, talk about economic system. Economic system means amra jei mane jei byabosthatar moddhe thakbo eta ki dhoroner hote pare, etar ownership ta kar kache thakbe, eta ashole economic system er kotha bole. So in economic system, first we get ideas about the planned economy, which means it will be commanded by government or a specific organization or a industry or a specific person. Then we talk about for example, ami bolechilam je public university er kotha ekhane amra bolte pari, যেখানে হচ্ছে কিনা আমাদের মনে হচ্ছিল যে পাবলিক ইউনিভার্সিটিতে অল ডিসিশন আর টেকেন বাই দ্য গভর্নমেন্ট. Then we get idea about market economy. Market economy তে বলেছিলাম যে here the decision will be taken by the private sector. And here the individual, that means we, আমি আপনারা সবাই ইন্ডিভিজুয়ালের মধ্যে পড়ি, এন্ড দ্য প্রোডিউসার, দে উইল ডিসাইড অ্যাবাউট দ্য বেসিক থিং, ডিমান্ড এন্ড সাপ্লাই. এন্ড ইন মিক্সড ইকোনমি, ইটস আ মিক্সচার অফ প্ল্যান্ড ইকোনমি এন্ড মার্কেট ইকোনমি. সো দ্যাটস ইট ফ্রম লাস্ট ক্লাস. ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন রিগার্ডিং দিস টপিকস, প্লিজ রেইজ ইউর হ্যান্ড, আই উইল ট্রাই টু অ্যান্সার দোজ. Okay, so nobody raised their hand, so I hope you get ideas about that. তারপরে বলছি যে ওখান থেকে আমি প্রশ্নগুলো কি করি, ওই যে চপ টপিক যেগুলো শেয়ার করেছি এখান থেকে আমি আসলে শর্ট কোশ্চেন করব, এবং এই শর্ট কোশ্চেন গুলো হচ্ছে গিয়ে শর্ট কোশ্চেন করব, এবং শর্ট কোশ্চেন গুলো হচ্ছে গিয়ে আপনারা যেটা করবেন যে ওখানে আপনারা করবেন, মানে ছোট ছোট প্রশ্ন করবে, এখান থেকে কোনো ব্রড কোশ্চেন হবে না. এখন পর্যন্ত আমি যতটুকু পড়িয়েছি, ব্রড কোশ্চেনটা হবে হচ্ছে গিয়ে আজকে যে টপিকটা আমরা পড়বো এখান থেকে আসবে. তো এখান থেকে আমি হয়তো নর্মাল কোশ্চেন করতে, হোয়াট ইজ মার্কেট ইকোনমি, আর হোয়াট ইজ মিক্সড ইকোনমি, আর হোয়াটস দ্য ডিফারেন্স বিটুইন মাইক্রো ইকোনমিক্স এন্ড ম্যাক্রো ইকোনমিক্স. যদি আপনার মনে হয় যে আপনি অনলাইন, এটা আগে বলেছিলাম যে এই টপিকগুলোর জন্য অনলাইন আপনার হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম আপনার জন্য ওপেন, সরি মানে অনলাইন সোর্স আপনার জন্য হচ্ছে ওপেন, আপনি অনলাইন যে কোনো সোর্স থেকে এটার জন্য আপনি স্টাডি করতে পারেন. বাট আজকে যে টপিকটা আমি পড়াবো এটার জন্য হচ্ছে অনলাইন সোর্স কিন্তু আমি বলছি না. এটার জন্য অবশ্যই আমি সাজেস্ট করব, আমার যে রেফারেন্স বুকটা দেওয়া আছে সেটা আপনারা স্টাডি করবেন. দ্যাট ইজ দ্য প্রিন্সিপাল অফ মাইক্রো ইকোনমিক্স বাই গ্রেগরি ম্যানকিউ. আমরা কিন্তু এই বইটা ফলো করব. সো দেয়ার আর অ্যাকচুয়ালি 10 প্রিন্সিপাল অফ ইকোনমিক্স, অ্যান্ড the policies and the theories which will come from economics, it can explain by this principle. And the policies that amra dhore nichhi je in future we will invent, those also can be explained by these principles. So ei principle gulor moddhe ekta bishoy ache. Dekhen ami ekhon jokhon prothom charta principle niye ashlam, ei dekhen 1.1 1.2 1.4 ebhabe dawa, because it goes under a key point. It acts just key point. I'm jeta upore amar spotlight ta niye jech. It's a key point. That is how people make decision. This is the key point. Eta kintu emon na je eta amar main point. Ami ekhan theke eta ekta principle. Amra dekhbo je ei charta principle ami jokhon porbo, ei charta principle kintu how people make decision, orthat ami
আপনি উই আর আন্ডার দ্য পিপল অর এ ফার্ম দে আর আন্ডার দ্য পিপল, সো অ্যাজ এ ইন্ডিভিজুয়াল হাউ উই মেক ডিসিশন দ্যাট উইল কভার বাই দিস ফোর প্রিন্সিপাল। তো এই চারটা প্রিন্সিপাল নিয়ে ওখানে কথা বলবো। দেন আমরা যেই তিনটা প্রিন্সিপাল পাবো ইট উইল কভার দিস কোর টপিক কোর পয়েন্ট, দ্যাট ইজ পিপল ইন্টারাক্ট উই হাউ পিপল ইন্টারাক্ট উইথ ইচ আদার, কিভাবে একজন আরেকজনের সাথে ইন্টারাক্ট করবেন। সো এটা হচ্ছে গিয়ে এটা যেটা হচ্ছে যে এটা হচ্ছে গিয়ে আপনি এখানে এটার আন্ডারে আমরা আরো তিনটা প্রিন্সিপাল পাবো, এবং সেই তিনটা প্রিন্সিপালে আপনি দেখবেন যে কিভাবে আমরা একজন আরেকজনের সাথে রিলেটেড, মানে আমার ইকোনমিক অ্যাক্টিভিটিস কিভাবে আপনাকে এফেক্ট ফেলবে আমরা কিন্তু সেটা সম্পর্কে এখানে আইডিয়া নিব। সো এখানে হচ্ছে গিয়ে এখানে এমন হবে না যে এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার এমন হবে না যে আপনি এরকম দেখবেন যে ওটাকে কি বলে সরি, এখানে আপনি এমন দেখবেন না যে আপনি নিজে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল ডিসিশন মেক করছেন, এখানে আপনার মনে হবে যে আপনার ইকোনমিক ডিসিশনটা কিভাবে অন্যকে এফেক্ট ফেলছে আপনি কিন্তু সেটা নিয়ে আইডিয়া পাবেন। অ্যান্ড দ্য লাস্ট কি পয়েন্ট, সরি আমি আসলে ইয়াদা চলে গেছি, আচ্ছা এটার একটা বিষয় ছিল যেটা আমি আচ্ছা পরে দেখাবো। So then the last key point is how economy work as a whole. As a personally ami ei key point ta khub pochondo kore ekta economy kibhabe individually kaaj kore seta niye ekhane kotha bola ache. So etar andere amra aro hotre bolbo, so principle niye obviously I will explain and tar four is to মাউসটা নিলে দেখতে পারবেন যে উইকি ইউনিভার্সিটি মানে উইকিপিডিয়ার কোথা থেকে আমি এটা হচ্ছে গিয়ে কোথায় কোন পেজ লিঙ্কটা আমি এখানে রাইট করে দিয়েছি সেটা কিন্তু আপনি চাইলে এখানে দেখতে পাবেন। সো দ্যাট আপনার যদি মনে হয় যে আপনি আমার স্লাইড থেকে পড়বেন না, বই তো অবশ্যই এখানে আছেন, বই থেকে পড়বেন না, সেক্ষেত্রে আপনি উইকিপিডিয়াটা অ্যাজ এ ওপেন সোর্স এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে। ওকে, সো ফার্স্ট আমরা যে প্রিন্সিপালটা চলে যাচ্ছে এটা যদি আমার ক্লিক করে গেছে, সরি, সো এখানে আমরা জাস্ট দেখতে পা আপনি কি এটা দেখতে পাচ্ছেন, একটা ওয়েব পেজ ওপেন হয়ে গেছে। না ম্যাম, এটা ইয়েলো কালার হয়ে গেছে পিছনেটা। আচ্ছা, আমার কাছে ওয়েব পেজ ওপেন হয়ে গেছে, যেন আমি ভেবেছিলাম আপনারাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, সো আমাদের ফার্স্ট যে কি পয়েন্ট যেটা, দ্যাট ইজ হাউ পিপল মেক ডিসিশন অ্যাজ এ ইন্ডিভিজুয়াল। আপনি বিভিন্ন সিচুয়েশনে ডাইলেমা ফেস করবেন, হ্যাঁ, সেই ডাইলেমার সময় আপনি কিভাবে আসলে ডিসিশন মেক করবেন, দ্যাটস দ্য মেইন ফোকাসিং পয়েন্ট অফ দিস ফোর। সাপোজ ধরেন আমাদের ক্লাস অভিজিৎ, অভিজিতের বিভিন্ন সিচুয়েশনে সে বিভিন্ন ধরনের ডাইলেমা ফেস করতে পারে। সো অ্যাজ এ হিউম্যান, অ্যাজ এ ইন্ডিভিজুয়াল অর অ্যাজ এ রেশনাল পিপল অর অ্যাজ এ হিউম্যান বিং, সে কিভাবে ওই ডিসিশন গুলো মেক করবে, আমরা এই প্রথম চারটা প্রিন্সিপালে এটাই পড়বো। সো এই জন্যই দেখেন এখানে, হ্যাঁ, যদি এটা বলতে পারেন একটা মেয়ের ছবি, কেন মেয়ের মেয়েদেরকে দিয়ে সাধারণত ব্র্যান্ডিং করা হয় ফিমেল স্টুডেন্টের ছবি, আমরা এখানে এরকম মনে হচ্ছে যে আমরা খুবই চিন্তিত যে আসলে আমরা কিভাবে বিভিন্ন সিচুয়েশনে ডিসিশন মেক করি। সো ফার্স্ট যে চ্যাপ্টার প্রিন্সিপাল সেটা নিয়ে হচ্ছে গিয়ে আমরা সার্চ করব। আমি 30 সেকেন্ড টাইম দিচ্ছি, সবাই আগে নিয়ে বল প্লিজ। অ্যান্ড পেপারটার উপরে টাইটেল দেন হচ্ছে 10 প্রিন্সিপালস অফ ইকোনমিক্স, পেপারটার উপরে টাইটেল দেন 10 প্রিন্সিপাল অফ ইকোনমিক্স। দেন দিয়ে জাস্ট একটা বুলেট পয়েন্ট, আমরা যে বুলেট পয়েন্ট দিই না ওরকম বুলেট পয়েন্ট দিয়ে লেখেন হচ্ছে হাউ পিপল মেক ডিসিশন। হাউ পিপল মেক ডিসিশন, জাস্ট এটা একটা বুলেট পয়েন্ট, দ্যাটস ইট। আচ্ছা, ওভি উনি কি আইডিটা দিয়েছেন, ও যার আমি
পার্টিসিপেন্টের মধ্যে ওভি কে আইডি দিয়েছেন? ওভি ম্যাম দিয়েছিল, আমি দেখছিলাম ওর আইডি দেওয়া আছে ম্যাম, আচ্ছা 79 ওর ঠিক আইডি। আছে, আচ্ছা ঠিক আছে, স্লাইড তো দেখতে পাচ্ছেন সবাই। জি ম্যাম। আচ্ছা, সো আন্ডার ইট দ্য ফার্স্ট প্রিন্সিপাল ইজ পিপল ফেস ট্রেড অফস, ঠিক আছে? প্রথম প্রিন্সিপালটা আমরা যেটা পেলাম সেটা হচ্ছে পিপল ফেস ট্রেড অফস। সো পিপল ফেস ট্রেড অফস, সো ঠিক এইভাবে যে এই যে আমি বললাম বুলেট পয়েন্ট দিতে হবে যে হাউ পিপল মেক ডিসিশন, এটার আন্ডারে এইভাবেই লিখবেন। প্রিন্সিপাল ওয়ান অবশ্যই লিখতে হবে, না লিখলে ভুলে যাবেন। সো প্রিন্সিপাল ওয়ান, হ্যাঁ এই জাস্ট প্রিন্সিপাল ওয়ান, এই একই ভাবে প্রিন্সিপাল হ্যাশ ওয়ান পিপল ফেস ট্রেড অফস এই কথাটা লেখেন। ঠিক আছে, আচ্ছা লিখেছি নিশ্চয় সবাই? জি ম্যাম। আচ্ছা, সো এটার আন্ডারে লেখেন, মানে এটা বলতে আসলে কি বোঝাচ্ছে, ধরেন আমি একটু আগে অভিজিৎ কে দিয়ে এক্সাম্পল দিয়েছেন, ওনাকে নিয়ে আসি। সাপোজ ধরেন কালকে এক্সাম আছে, কালকে আমি একটা ক্লাস টেস্ট নিব, এটা বলে দিলাম, আমি বললাম যে কালকে 5টার সময়, 5টার পরে আপনাদের কোনো ক্লাস নেই, আমি জানি 5টার সময় আমার এই কোর্সের আমি একটা ক্লাস টেস্ট নির্ণয় দিতেই হবে। এখন অভিজিতের যেটা মনে হলো যে দূরই, একটা একটা ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স কোর্স, এই কোর্সে আমি ক্লাস টেস্ট আমার এখন পড়তে ইচ্ছা করতেছে না, তো সে কি করলো, সে নাফিস কে ফোন দিল, দিয়ে বললো দোস্ত চল অনেকদিন বার্গার খাই না, বার্গার খেয়ে আসি দুজন মিলে, দুই বন্ধু মিলে। তা দুইজন চলে গেলেন বার্গার খেতে। এখন ঘটনাটা যদি নর্মাল ঘটনা, আমরা এরকম কাজ অনেক সময় করি, তো এখানে আসলে কি ছিল, এখানে আসলে উনার স্কেয়ার রিসোর্স, হ্যাঁ যেটা হচ্ছে লিমিটেড যে রিসোর্সটা, এটা ছিল হচ্ছে কি টাইম। এই টাইমটা সে দুইটা ভাবে স্পেন্ড করতে পারত, আইদার আমার কোর্সের জন্য কালকে এক্সামের প্রিপারেশন নিয়ে, অথবা ফ্রেন্ডদের সাথে আপনি হ্যাং আউট করে। অভিজিৎ কি চিন্তা করলো, অভিজিৎ চিন্তা করলো যে তার জন্য ক্লাসের পড়ার থেকে ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করাটা বেশি ইম্পর্টেন্ট, তাতে তার স্যাটিসফ্যাকশন বেশি হবে বা সে বেশি ভালো ফিল করবে। তো তখন আমরা সেইটা চুজ করি, আমরা বলছি হচ্ছে কি এটা একদম শর্টকাটে যদি বলি এটাই বোঝায় হচ্ছে পিপল ফেস ট্রেড অফ, মানে when we are doing any kind of economic activities, আমরা তো মনে হয় আমি কথাটা বারবার বলেছি যে আমাদের মা আমাদের ভালোবাসে, বা ক্ষেত্র বিশেষে আমাদের বাবা আমাকে আমাদের ভালোবাসে, এটা ছাড়া আমাদের যত ইকোনমিক অ্যাক্টিভিটিস আছে, যত অ্যাক্টিভিটিস আছে অল আর ইকোনমিক অ্যাক্টিভিটিস। সো সাপোজ ধরেন সজীবের, সজীব বিশ্বাস 54, ওনার গার্লফ্রেন্ড ওনাকে ভালোবাসে, ওটাও কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটিস। বা ধরেন আমার ক্লাসে কোনো ফিমেল স্টুডেন্ট নাই, পেয়েছি নুরুন নাহার, হ্যাঁ নুসরাত, আচ্ছা নুসরাত, নুসরাতের নামটা বলতে মজা লাগে, তো নুসরাত উনি উনার বয়ফ্রেন্ড উনাকে ভালোবাসে, ওইটাও কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটিস। তো এখন বলছিলাম যে এই অর্থাৎ আমি আমার বাবা মার ভালোবাসা ছাড়া যা করছি সবই ইকোনমিক অ্যাক্টিভিটিস, এবং এই ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটিস যখন আমি করব সেখানে হচ্ছে গিয়ে আমি আমি হচ্ছে গিয়ে ট্রেড অফ ফেস করব। ট্রেড অফটা কি ফেস করব, মানে হচ্ছে গিয়ে আমাকে চুজ করতে হবে। আমরা ট্রেড করা বলতে আসলে কি বুঝি, ট্রেড করা বলতে বুঝি যে আমাদের হাতে অনেক অপশন থাকে, সেই অপশন গুলো হচ্ছে গিয়ে সেই অপশন গুলো থেকে আমাকে পছন্দ করতে, দ্যাটস কল ট্রেড অফ। সো আমি যখন হচ্ছে গিয়ে দ্যাটস কল ট্রেড অফ, সো আমি যখন হচ্ছে যে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটিস করতে যাব, আই উইল ফাইন্ড আউট লটস অফ অপশন, এন্ড ফ্রম দোজ অপশন উই হ্যাভ টু চুজ এ স্পেসিফিক থিং, সেটাই হচ্ছে আমি বলছি যে পিপল ফেসেস ট্রেড অফ। যেমন অভিজিতের জন্য টাইম, এবং এক্ষেত্রে আমাদের হাতে রিসোর্সটা কিন্তু এই যে ফিক্স থাকবে, বা রিসোর্সটা হচ্ছে কনস্ট্যান্ট থাকবে, আমি আনলিমিটেড কোনো রিসোর্স পাবো, ওটা দিয়ে আমাকে এটা ফুলফিল করতে হবে। তো যেমন অভিজিতের কাছে কনস্ট্যান্ট হিসেবে ছিল হচ্ছে গিয়ে হিজ টাইম, সো টাইমটা যেহেতু কনস্ট্যান্ট ছিল, এই কনস্ট্যান্ট টাইমের মধ্যে হচ্ছে গিয়ে আপনার সে দুটো কাজ করতে পারতো, আইদার সে নাফিসের সাথে যে বার্গার খেতে পারতো, অথবা আমার এক্সামের জন্য স্টাডি করতে পারত।
সো এটা আসলে ডিপেন্ড করে আপনার ইচ্ছা, আপনি কোন কাজটা করবেন। এখন অভিজিৎ যে কাজটা করবে সেই কাজটাই যে ইয়াসিন করবে তা কিন্তু না, বা সেই কাজটা যে কৌশিক করবে তা কিন্তু না। ব্যাপারটা হবে যে কৌশিকের ডিসিশন ডিফারেন্ট হতে পারে, ইয়াসিনের ডিসিশন ডিফারেন্ট হতে পারে, অভিজিতের সেম সিচুয়েশনের ডিসিশন ডিফারেন্ট হতে পারে। আর সব ক্ষেত্রে যেটা হবে যে আপনি অনেকগুলো অপশন পাবেন, বাট ইউ হ্যাভ টু চুজ ওয়ান। দ্যাটস কল্ড পিপল ফেস ট্রেড অফস। সো এই যে এখানে এই কথাটাই বলেছে যে এটা আপনার বইয়ের এক্সাম্পল, যে মিড টার্ম এক্সামের আগে আপনি আগের রাতে যদি পার্টি করতে যান তাহলে আপনার যেটা হবে যে ইউ উইল গেট লেস টাইম ফর স্টাডি। সো এখানে আপনাকে এটা কনসিডার করতে হবে। বা আরো আছে, ধরেন আপনি এখন হচ্ছে গিয়ে যেমন আমার ক্ষেত্রে এটা হতে পারে যে আমি যদি বেশি কাজ করি তাহলে আই উইল গেট লেস টাইম ফর মাই লেজার পারপাস, যেটা আমার হয়েছে। এই ওয়ার্ক ফ্রম হোম হওয়ার কারণে আমাদের যেটা হচ্ছে যে আমাদের সারাদিন কাজ করতে, সারাদিন ব্যাপী আমি কাজ করি, সারাদিন ব্যাপী আসলে কাজ করি, সকাল মানে যখন থেকে ঘুম থেকে উঠি রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত পুরোটা সময় ল্যাপটপের সামনে বসে থেকে একটার পর একটা আমি আসলে কাজ করে যাচ্ছি। তো এখানে আসলে আমার কি হচ্ছে, এখানে আমাকে বেশি বেশি মানে এই সিচুয়েশনের কারণে আমাকে বেশি বেশি আমার টাইমটা তো কনস্ট্যান্ট, আমাকে বেশি কাজ করতে হচ্ছে। তো আমি কাজটাকে চুজ করেছি, কারণ এই কাজগুলো না করলেই না, কাজে এই কাজগুলো না করলে আমি আপনাদের ক্লাসগুলো এত সিস্টেমেটিক ওয়েতে নিতে পারবো না। তো আমার কি হচ্ছে, এই কারণে আমার নিজের জন্য আসলে কোনো লেজার নেই, বিলিভ করেন কিনা জানি না, কোনো প্রকার কোনো অফ টাইম না। আমার কাছে মনেই হয় না যে কবে আমি একটু রিল্যাক্স করে ঘুমিয়েছি এর মধ্যে, অথচ আমি কিন্তু বাসায় আছি। আমি আমার সময় নেই, আমি পাচ্ছি না। তো এই জিনিসটাই যে আমার টাইম যেহেতু ফিক্সড, আমার হাতে দুটো অপশন আছে, আইদার আমি বেশি বেশি কম কাজ করে বেশি লেজার এনজয় করি, অথবা হচ্ছে কি বেশি কাজ করে কম লেজার এনজয় করি। এখন আমার জন্য ইম্পর্টেন্ট আমি দেখলাম কাজ করাটা, কাজটা আমাকে করতেই হবে। সো দ্যাট আমি যেটা করছি যে আমি কাজ করছি এবং আমি কম লেজার আমার জন্য এনজয় করছি। ঠিক একই ভাবে গভর্নমেন্ট যখন কোন ডিসিশন, এটা হচ্ছে গিয়ে ইন্ডিভিজুয়াল এর ক্ষেত্রে বললাম, গভর্নমেন্টও যদি ইটসেলফ ইন্ডিভিজুয়াল হিসেবে চিন্তা করি, তাহলে হচ্ছে গিয়ে তখন হচ্ছে গিয়ে যেটা হবে যে আচ্ছা একটু ধরেন তো আমার টাইম। সো অ্যাজ এ গভর্নমেন্ট যখন আমি চিন্তা করছি, গভর্নমেন্টও কিন্তু ইটসেলফ ইন্ডিভিজুয়াল হিসেবে কাজ করছে। সো অ্যাজ এ গভর্নমেন্ট যখন আমি চিন্তা করছি, গভর্নমেন্টেরও কিন্তু এরকম ট্রেড অফ ফেস করে যে কোনো একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট নিলে অবভিয়াসলি সেখানে এনভায়রনমেন্ট পলিউশনের ব্যাপার আসবে, বা সেখানে হচ্ছে গিয়ে এক্সপেন্ডিচারের ব্যাপার আসবে। গভর্নমেন্টের হাতেও অনেক অপশন থাকে, দেন এখান থেকে গভর্নমেন্টকে যে কোনো একটা চুজ করতে হয়, এবং মনে রাখতে হবে অ্যাট এ টাইম আমি সবগুলো চুজ করতে পারবো না। সো এবার আসি, আমি সবগুলো ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালের কথা বলছিলাম যে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি কিভাবে ট্রেড অফ ফেস করলে আমার কি হবে, গভর্নমেন্টের ক্ষেত্রে ট্রেড অফ ফেস করলে কি হবে। এখন আসেন একটা সোসাইটি যখন আছে, মানে সোসাইটি বলতে আমি একটা গভর্নমেন্টই বুঝেছি, বা একটা অর্গানাইজেশন বলছি, বা আমি একজন মানে একজন পার্সনের কথা বলতে পারবো যে হচ্ছে কিনা পাওয়ার হোল্ড করে। সো তাকে দুটো বিষয়ের উপরে আপনার হচ্ছে গিয়ে আপনার ট্রেড অফ ফেস করতে হয়। ওয়ান ইজ এফিসিয়েন্সি, অ্যানাদার ওয়ান ইজ ইকুয়ালিটি। আমি এটাকে বোঝানোর জন্য একটা ইমেজ আপনাদের সাথে শেয়ার করছি, যে ইমেজটা দেখলে আসলে আপনারা ভালো মতো বুঝে যাবেন যে এফিসিয়েন্সি আর ইকুয়ালিটি বিষয়টা কি, আপনাদের কাছে ক্লিয়ার হবে যে আসলে দুটো বিষয় কিভাবে কাজ করে এবং কিভাবে আসলে গভর্নমেন্ট দুটোর মধ্যে চুজ করে। আমরা সেখানে যাব। সো আমার মনে হয় ইমেজটা এখনো দেখতে পাচ্ছেন না, লোড হচ্ছে যদিও। সো আমার আই থিঙ্ক দেখতে এখন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে একটু বলে নেই, এখানে ইকুয়ালিটির ইকুইটি লেখা, আপনাদের আগের ভার্সনে যে বুকটা ছিল সেখানে হচ্ছে ইকুইটি লেখা ছিল, এই কারণে হচ্ছে এখানে ইকুইটি লেখা আছে। এটা আসলে এফিসিয়েন্সি হবে, when I am distributing their resources equally among the people in the society. In a specific area, that's called resource management. It has social benefits. Equally, I am distributing it. It is equality. And equity or
I will distribute the resources according to your wants. আপনার যতটুকু লাগবে ঠিক সেই ভাবে করে সেটাকে বলছে হচ্ছে কি ইকুয়াল দুইটার মধ্যে দেখি এর মধ্যে ডিফারেন্সটা হচ্ছে মানে দুইটা আসলে বিষয়টা কি তো আমি যে আইটি বা অ্যাজ এ গভর্নিং বডি অর অ্যাজ এ পাওয়ার হোল্ডিং পারসন they face the trade off মানে এই যে দুইটার মধ্যে একটা চুজ করতে হবে আইদার ইকুয়ালিটি অর এফিসিয়েন্সি সো দুটো আসলে কি এটা এই ইমেজটার মধ্যে আমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছে সো হিয়ার আমি ধরে নিচ্ছি যে এনজয়িং দা বেসবল ম্যাচ এটা হচ্ছে কি বেনিফিটস হ্যাঁ ফাইন্যান্সিয়াল বেনিফিটস আমি ধরে নিচ্ছি এটা এনজয় করাটা ফাইন্যান্সিয়াল বেনিফিটস সো এই ক্ষেত্রে যদি আমি সোসাইটির রিসোর্স আমি equally allocate করে এই যে এখানে যে আমি টুলটা দিয়েছি দিস ইজ দা স্কেয়ার রিসোর্সেস অ্যালোকেট বাই দা সোসাইটি এন্ড এখানে যে যাকে আমি টলেস্ট পারসন হিসেবে দেখতে পাচ্ছি হি ইজ দা হাই ইনকাম পিপল দে আর দা হাই ইনকাম পিপল দেন দা মিড ওয়ান ইজ মিড ইনকাম পিপল এন্ড দা স্মলেস্ট ওয়ান ইজ দা লো ইনকাম পিপল লো ইনকাম পিপল সো সেম থিং এখানে টলেস্ট ওয়ান হাই ইনকাম মিড ইনকাম এন্ড লো ইনকাম সো ইফ সোসাইটি চুজ ইকুয়ালিটি which means the society's scarce resources ei je tool ta eta shobar moddhe shoman bhabe distribute hoye jabe shoman bhabe distribute hole ki hobe je high income people she already kintu capable chilo she high income people tar jonno ei mane ei mane je বেসবল ম্যাচ বা আমি যেটা বলছিলাম যে সোশ্যাল বেনিফিটস এনজয় করার কোনো বিষয়ই ছিল না সে অলরেডি এনজয় করছিল এবং এখন সে খুব বেশি ভালোভাবে এনজয় করছে মিড ইনকাম পিপলদের কি হচ্ছে তারা খুব কষ্ট করে এই বেনিফিটস গুলো এনজয় করছে এইভাবে যদি ইকুয়ালি রিসোর্স অ্যালোকেট হয় আর লো ইনকাম পিপলের কি হবে তারা এনজয় করতেই পারবে না কোনোভাবেই তারা এই রিসোর্সের বেনিফিটস পাচ্ছে না যেহেতু উই আর শেয়ারিং দ্য রিসোর্স ইকুয়ালি ইফ উই চুজ ইকুইটি হোয়াট হ্যাপেন যদি আমি ইকুইটি বা এফিসিয়েন্সি চুজ করতাম তাহলে ডেফিনেশনটা এরকম আসবে যে এফিসিয়েন্সি মিন্স উই ডিস্ট্রিবিউট দ্য স্কেয়ার রিসোর্সেস অ্যামং দ্য পিপল ওয়ান্টস সো দেখেন হাই ইনকাম পিপুলের কিন্তু আসলে আমার এখানে কোনো প্রকার মানে বেনিফিটস মানে সাপোর্ট যেটা সেটা দরকার নেই সো আই ডিডন্ট উই ডিডন্ট গিভ হিম এনি কাইন্ড অফ সাপোর্ট তারপরেও কিন্তু সে বেনিফিটসটা এনজয় করতে পারছে মানে ম্যাচটা এনজয় করতে পারছে মিড ইনকাম পিপলকে একটু হাই একটু আগের থেকে একটু বেশি বেনিফিটস দিলাম সো দ্যাট সে কি হলো প্রপারলি ম্যাচটা এখন এনজয় করতে পাচ্ছে মানে বেনিফিটসটা পাচ্ছে অ্যান্ড লো ইনকাম পিপল যার সবচেয়ে বেশি বেনিফিটস দরকার ছিল তাকে কিন্তু আমরা বেশি বেশি সাবসিডি দিলাম মানে বেশি বেশি গভর্নমেন্ট থেকে সাপোর্ট দিলাম আন্ডার দ্য এফিসিয়েন্সি সো এখন সেও কিন্তু ম্যাচটা এনজয় করতে পারছে সো নাও হোয়াটস হ্যাপেনিং অ্যাকচুয়ালি হিয়ার সোসাইটি হ্যাভ টু চুজ আইদার ইট উইল গো ফর দ্য ইকুয়ালিটি অর এফিসিয়েন্সি আপনি বললেন যে ম্যাডাম এই ঘটনাটা কি ঘটে হ্যাঁ ঘটে এটার আমি এখন একটা একদম রিয়েল লাইফ এক্সাম্পল দিব সে ফর এক্সাম্পল ওয়েন আই এম টেকিং মাই ক্লাস আমি আমার ক্লাসটা দিয়ে আগে বলি এখানে স্লাইডে আপনারা ডেফিনেশন পাবেন অবশ্যই এখানে ডেফিনেশন আছে এফিসিয়েন্সি আর ইকুয়ালিটি সো আমি যখন ক্লাস নিই আমার আইদার এখানে আমি যখন ক্লাস নিয়েছি অবভিয়াসলি আই এম দ্য পাওয়ার হোল্ডিং পারসন হিয়ার আমি এখানে আমার মতো করে কাজ করতে পারবো সো আমি যদি হচ্ছে কি এফিসিয়েন্সি চুজ করি তাহলে কি হবে যে আচ্ছা আমি আগে ইকুয়ালিটি দিয়ে বলে আসি আমি যদি ইকুয়ালিটি চুজ করি যে প্রপার ডিস্ট্রিবিউশন অফ ডিস্ট্রিবিউশন অফ প্রপার্টি ইউনিফর্ম অ্যামং দ্য সোসাইটিস মেম্বার সো আমি যদি ইকুয়ালিটি চুজ করি তাহলে স্যার আমার কি হবে ধরে নিচ্ছি আমি জাস্ট অ্যাজাম্পশনের জন্য বলছি যে ধরেন আমার ক্লাসে কৌশিক হচ্ছে একটু ফার্স্ট লার্নার সে খুব দ্রুত মানে বুঝে যায় টপিক গুলো বাট কৌশিক হচ্ছে ফার্স্ট লার্নার কিন্তু হচ্ছে গিয়ে দেখা গেল যে মাহিন সে হচ্ছে স্লো লার্নার আর হচ্ছে গিয়ে ফয়সাল তাকে আমি দেখলাম মিড লার্নার তো আমি যদি ইকুয়ালিটি চুজ করি এটার মানে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে উনি আমি যদি ইকুয়ালিটি চুজ করি তাহলে এখানে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে যে আমি যিনি ফার্স্ট লার্নার তাহলে তাকেও আমি যে পরিমাণ তার প্রতি মানে কেয়ারিংটা দেখাবো যিনি মিড লার্নার অর্থাৎ কৌশিককে আমি যে পরিমাণ কেয়ারিংটা দেখাবো অ্যাজ এ ফার্স্ট লার্নার আমি হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে ফয়সালকেও ঠিক একই পরিমাণ আপনার কেয়ারিংটা দেখাচ্ছে আবার ধরেন মারিয়াম সে হচ্ছে স্লো লার্নার তাকে আমি একই পরিমাণ কেয়ারিংটা দেখাবো তো যিনি ফার্স্ট লার্নার সে তো অলরেডি বুঝে যাচ্ছে তার জন্য কিন্তু আমার এত বেশি টাইম স্পেন্ড করা দরকার নেই
বরঞ্চ আমার কি উচিত ছিল যে যিনি মিড লার্নার এবং স্লো লার্নার তার প্রতি হচ্ছে কি কনসেন্ট্রেশন দেওয়া যায় যে ওরা বুঝতে পারছে কিনা। তো সেক্ষেত্রে যেটা হয় ভালো স্টুডেন্ট আরো ভালোভাবে বুঝবে, যারা পচা স্টুডেন্ট তারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর যদি আমি এফিসিয়েন্সি চুজ করতাম তাহলে কি হতো, তাহলে যেটা হতো আমি তো জানি যে না কৌশিক তো ভালো স্টুডেন্ট, মানে সে তো খুব দ্রুত বুঝে, তাহলে ওকে একটু কম সময় দিয়ে আমি বেশি সময়টা হচ্ছে গিয়ে মারিয়াম বা ফয়সালকে দিচ্ছি, যেহেতু ওরা স্লো লার্নার। সো এইরকম যার যতটুকু দরকার সেই অনুযায়ী তখন রিসোর্সটা আমি স্পেন্ড করছি। সো গভর্নমেন্ট বিভিন্ন ক্ষেত্রে এই মানে আপনার এফিসিয়েন্সি এবং ইকুয়ালিটির মধ্যে কিন্তু চুজ করে। যেমন হচ্ছে যখন ট্যাক্সেশন আমরা ট্যাক্স বার্ডেনটা অ্যাপ্লাই করি, ট্যাক্স বার্ডেনটা অ্যাপ্লাই করার সময় যে এখানে এটা বলেছে ট্যাক্স বার্ডেনটা যখন অ্যাপ্লাই করি তখন হচ্ছে গিয়ে যদি আমরা প্রোগ্রেসিভ ট্যাক্সটা দেই, প্রোগ্রেসিভটা দেই, তাহলে হচ্ছে গিয়ে দেখা যাবে যে ট্যাক্স বার্ডেনটা কিন্তু পুয়ার পিপলদের উপরে খুব বেশি পড়বে না। কিন্তু যদি আমি প্রপোর্শনাল বা রিগ্রেসিভ ট্যাক্স অ্যাপ্লাই করি, আচ্ছা হয়তো এটা বুঝতে পারছে না, মেইন কথা হচ্ছে ট্যাক্স বার্ডেনে কিছু পলিসি আছে। একটা পলিসি আপনার ফলো করে হচ্ছে এফিসিয়েন্সি, আর একটা পলিসি ফলো করে হচ্ছে ইকুয়ালিটি। সো গভর্নমেন্ট আসলে ডিসিশন নেয় যে সে এফিসিয়েন্সিতে যাবে না ইকুয়ালিটিতে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। এবং এফিসিয়েন্সিরও ভালো দিক আছে, ইকুয়ালিটিরও ভালো দিক আছে। এফিসিয়েন্সির ভালো দিকটা হচ্ছে ইউ উইল গেট দ্য ম্যাক্সিমাম আউটপুট ফ্রম এফিসিয়েন্সি, বাট দ্য পজিটিভ সাইড অফ ইকুয়ালিটি ইজ এখানে জাস্টিফিকেশন থাকে। এমন না কেউ হাই ইনকাম পিপল হয় সেটা তার দোষ, বা কেউ লো ইনকাম পিপল সেটা তার দোষ। সে হাই ইনকাম পিপল হচ্ছে তার ওন এফোর্ট দিয়ে, এমন না যে কারো কাউকে ক্ষতি করে সেই জায়গায় আসছে, তাহলে তাকে কেন আমি বঞ্চিত করবো, বিষয়টা অনেকটা এরকম। সো সেই ক্ষেত্রে আমি ইকুয়ালি ডিস্ট্রিবিউট করছে। যেমন যে আমার ক্লাসের ক্ষেত্রে আমার অনেক ক্ষেত্রে মনে হয় যে যা সবাই তো একই পরিমাণ স্পেন্ড করে বা একই পরিমাণ টাইম স্পেন্ড করে, স্পেন্ডিং এখানে আমি টাইমটার কথাই মেনশন করি মেনলি, সো টাইম স্পেন্ড করে আমার ক্লাস করছেন, তাহলে আমার সবার প্রতি সেম কেয়ারিংটা দেখানো উচিত, একজনকে বেশি আর একজনকে কম দেখানো উচিত না, এই জিনিসটা আমি মনে করি। এইসব ক্ষেত্রে দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে এসে কাজ করে, মানে আমি হয়তো এফিসিয়েন্সিতে না যাই ইকুয়ালিটিতে কাজ করতো। এইভাবে দেখা যাচ্ছে যে একটা সোসাইটি কিন্তু ট্রেড অফ ফেস করে বিটুইন এফিসিয়েন্সি আর ইকুয়ালিটি, যেকোনো একটা চুজ করতে হয়। ওকে, দেন প্লিজ রাইট ডাউন দ্য সেকেন্ড প্রিন্সিপাল, দ্যাট ইস প্রিন্সিপাল টু। এগেইন ইটস আন্ডার দ্য কি পয়েন্ট, দ্যাট ইস হাউ পিপল মেক ডিসিশন। এবং দেখেন লাস্ট যে কি পয়েন্টটা ছিল ওটা কিন্তু আমার এরকমই মনে ছিল যে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি যখন ডাইলেমাতে পড়বো কিভাবে আমি ডিসিশন মেক করবো সেটাতে হেল্প করছিল। ওকে, then the principle 2 is how people make decision. The principle 2 is under the key point how people make decision is the cost of something is what you give up to get it. So there is another name of this thing which is to likhchi, but একটু আমাকে সময় দিবেন, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই। There is another name which is opportunity cost. Okay, so the another name of principle 2 is opportunity cost. So what's mean, আমি যে প্রিন্সিপালটা বলছি এটাকে আমরা অপরচুনিটি কস্ট দিয়েও বলতে পারি, মানে এটার একটা নেম আমি অপরচুনিটি কস্টও দিতে পারি। সো প্রিন্সিপালটা আগে একটু বুঝে নিই, প্রিন্সিপালটা বলতে রাখে যে হোয়াট ইজ অপরচুনিটি কস্ট। ইন বাংলা অপরচুনিটি কস্ট মিন্স সুযোগ ব্যয়। সো সাপোজ উই নো দ্যাট আওয়ার টাইম ইজ এ স্কেয়ার রিসোর্সেস, দ্যাট মিন্স উই হ্যাভ লিমিটেড টাইম, বাট উই হ্যাভ আনলিমিটেড টাস্ক টু ডু উইদিন দিস লিমিটেড টাইম, সো উই হ্যাভ টু ইউজ ইট প্রপারলি। সো লাইক ফ্রম আজকে আমার ক্লাসটা যেমন ছিল 1:30 থেকে 3, হ্যাঁ এখন এই 1.5 ঘন্টা, মানে এই 90 মিনিটসে আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন। আর যেমন ধরে নিয়েছে যে কৌশিক এই 90 মিনিটসের মধ্যে পাবজির একটা গেম খেলে শেষ করতে পারতো, তারপরে হচ্ছে গিয়ে বন্ধুদের সাথে ফোনে কথা বলতে পারতো, বা ধরেন মার সাথে কিছুক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারতো, অথবা একটা মুভি এনজয় করতে পারতো, বা অত কিছু বাদ দেন ওর অনেক ঘুম পাচ্ছে একটু ঘুমায় নিল, ঠিক বলেছি না কৌশিক? সো উনি যখন কষ্ট করে আমার ক্লাসে আসলেন, হ্যাঁ যখন উনি কষ্ট করে আমার ক্লাসে আসলেন, তখন ওনাকে কি করতে হলো, সবকিছু গিভ আপ করতে। কৌশিক কোনো কথা বলছে না, কৌশিক আদৌ আসলেই ঘুমাই গেছে? ইয়াসিন কথা বলো, কৌশিক কিন্তু কথা বলে নাই। না ম্যাম, কথা বলছি।
ও আচ্ছা ঠিক আছে, তারে ঘুমায় নাই। সো কৌশিক যখন আমার ক্লাসে চলে আসলো, তার মানে এই যে দেখেন আমি আবার টেস্টও করে দেখলাম উনি ঘুমাচ্ছেন কিনা। সো ওনার ঘুমানোটা ছাড়তে হলো, ফ্রেন্ডদের সাথে কথা বলা ছাড়তে হলো, বা পাবজি খেলা ছাড়তে হলো। তাহলে বিষয়টা আসলে দাঁড়ালো কি, বিষয়টা হচ্ছে এরকম দাঁড়ালো যে সবকিছু ব্যয় করে সে শুধুমাত্র ক্লাসের জন্য এই টাইমটা স্পেন্ড করলো। সো আসলে আমরা একটা কাজ করার জন্য বা একটা কিছু পাওয়ার জন্য যা যা কিছু গিভ আপ করে দিই, দ্যাটস কল আওয়ার অপরচুনিটি কস্ট। দ্যাট মিনস এই যে বলছে হোয়াট এভার মাস্ট বি গিভেন আপ টু অবটেইন ইট, মানে আমরা যা ছেড়ে দিই কোনো কিছু অ্যাচিভ করার জন্য, দ্যাটস কল অপরচুনিটি কস্ট। ফর এক্সাম্পল, আমার এখন অপরচুনিটি কস্ট কি, লাইক আই এম টেকিং ইয়োর ক্লাস, সো হোয়াটস দ্য অপরচুনিটি কস্ট অফ দিস টাইম। আমার এখন অনেক অপরচুনিটি কস্ট, যে আমার নিজ একটু পর পর আমার কাছে এসে ঘুরঘুর করে যাচ্ছে, সে আমার সাথে খেলতে চাচ্ছে, আমি তার সাথে খেলছি না। বা আমার কিছু পার্সোনাল কাজ আছে, আমার আর্টিকেলের কিছু কাজ আছে, আমার অফিসের কাজ আছে, বেশ ইম্পর্টেন্ট কাজ আছে, আপনার ডিপার্টমেন্টেরই কাজ আছে, সো আমি টেক্সটাইল ডিপার্টমেন্টে সে কাজ করতে পারছি না, বা আমি আমার আর্টিকেলটা নিয়ে বসতে পারছি না। এগুলো সব গিভ আপ করে আমাকে কিসে ফোকাস করতে হয়, সেই টাইমটা আপনার ক্লাস নেওয়াতে। তাহলে টু কন্ডাক্টিং মাই ক্লাস, দোজ টাস্ক আর মাই অপরচুনিটি কস্ট। এটা একটু বুঝে নেন, মানে আমি যেটা ছেড়ে দিব সেগুলো হচ্ছে অপরচুনিটি কস্ট হবে, যেটা করছে সেটা কিন্তু অপরচুনিটি কস্ট না। সো আমি যেটা হচ্ছে গিয়ে আমি যে ক্লাসটা করছি এইটার অপরচুনিটি কস্ট হচ্ছে আমি যা যা ছেড়ে দিচ্ছি, যে বললাম যে টেক্সটাইলে যে কাজটা শেষ করা দরকার ওটা করতে পারে না, দ্যাটস মাই অপরচুনিটি কস্ট। আর অনেকগুলো অপরচুনিটি কস্ট থাকতে পারে, ইভেন একটা না, যে আমি এখন বাসায় কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি, দ্যাটস মাই অপরচুনিটি কস্ট। সো সাপোজ ধরেন ইভান, উনি চিন্তা করলো যে উনি এখন এই সময় বসে একটা ইউটিউব ভিডিও বানাতো, সো উনি আমার ক্লাস করতে আসছে, তো ওনার জন্য অপরচুনিটি কস্ট হচ্ছে মেকিং দ্যাট ইউটিউব ভিডিও, অর ওয়াচিং এ মুভি অন নেটফ্লিক্স। আর ধরেন মারিয়াম চিন্তা করছে যে এই টাইমে সে একটা সুন্দর কুকিং করে ফেলতো, একটা খুব ডেলিশিয়াস একটা ডিশ মেক করে ফেলতো, ওনার জন্য অপরচুনিটি। বুঝি নাই, রান্না পারে না মারিয়াম? মারিয়াম রান্না করতে পারে না? না ম্যাম। এই তোকে কি বলছ, আমি রান্না করতে পারি না? থাক ঝগড়া করো না। আমি বলছি আচ্ছা না, মারিয়াম মারিয়াম হচ্ছে গিয়ে ইয়া করতে পারে, চা বানাতে পারে। মারিয়াম খুব চা সুন্দর চা বানাতে পারে। আজকে থেকে স্টোরি দেওয়া শুরু করবে, বুঝতে পেরেছেন? স্টোরি দেখে কিন্তু তখন আর বাসায় থাকতে পারবে না, উনি অনেক সুন্দর রান্না করতেন। যাহা রটে তাহা কিছু বটে, একটা ফ্রেজ আছে কিন্তু, যাহা রটে তাহার কিছু বটে, ওইটাই তো বলছি, যাহা রটে তাহার কিছু বটে। সো ওই ওই সেন্স যে যেহেতু ওটা দেখাচ্ছে, কিছু না কিছু তো করেছে, ঠিক আছে, মারিয়াম করেছে বলেই দেখাচ্ছে। সো ওইটাই এখন মারিয়ামের জন্য অপরচুনিটি পুরো রান্নার ক্রেডিট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ধরে নিয়েছি সবুজ অনেক ভালো রান্না করে, গ্রিন ইজ মাই ফেভারিট কালার, তাহলে সবুজ হচ্ছে আমাদের, সবুজ হচ্ছে আমাদের রান্না করে কালার। আচ্ছা তো সেটা সে করতে পারলো না, সেটা অপরচুনিটি কস্ট হচ্ছে তার ঘুমানো। এখন এখন ধরেন মারিয়াম জিজ্ঞাসা করলো, ম্যাডাম তাহলে সবুজ ওর সাধের ঘুম ছেড়ে কেন আমাদের মধ্যে চলে আসলো, সেটার অ্যান্সারটা আমি আবার নেক্সট প্রিন্সিপালে দিব, এটাও আছে। আচ্ছা সো আসি, তার মানে হচ্ছে গিয়ে আমি যখনই ওই যে বলছিলাম যে ট্রেড অফ ফেস করব, অনেকগুলো অপশন আমার মধ্যে থাকবে, আমি যে কোনো একটা অপশন চুজ করব, এবং যে অপশনটা চুজ করব সেটার জন্য যেগুলো গিভ আপ করে দেবো, দোজ আর মাই অপরচুনিটি কস্ট। এবং মনে রাখবেন আমরা আমাদের প্রত্যেকটা কাজের অপরচুনিটি কস্ট থাকে, এবং আমরা নর্মালি সেই ডিসিশনটাই মেক করি যেটা থেকে হচ্ছে গিয়ে আমরা we get the maximum benefits, jeta theke ami sobche beshi utility pabo ba sobche beshi sorry porer slide ta chole geche ami jeta theke sobche beshi benefits pabo ami shei kaaj tai kore thaki,
যেমন আসি, সবুজ কিন্তু সাধে আমার ক্লাস করতে আসে না, আমি কিন্তু জানি সবুজ কেন আমার ক্লাস করতে আসছে। আপনি বললেন ম্যাডাম কিভাবে জানেন, এখন দেখেন সেটা হিসাব করে দেখাই দিব যে সবুজ কেন আমার ক্লাস করতে আসলো, সেটাও দেখাচ্ছি। সো ওই যে আমি আমার প্রথম ক্লাসে একদিন একটা হচ্ছে উদাহরণ দিয়েছিলাম না, যে যে 400 কত টাকা ছিল, এই তো এই তো কে বললেন স্যার আমি এটা নোটিস করিনি, অভিজিৎ বলেছেন। আচ্ছা, তো সবুজ যখন আমার ক্লাস আজকে না করার কথা চিন্তা করেছে, ও মনে মনে চিন্তা করলো যদি আমি 90 মিনিট ঘুমাই থাকি, 90 মিনিট ঘুমাইলে আমি যে বেনিফিটসটা পাবো, ধরে নিলেও সে মনে মনে যে এটার বেনিফিটস হচ্ছে 100 টাকা, 100 টাকা পরিমাণ বেনিফিটস সে পাচ্ছে, আর হচ্ছে গিয়ে 100 টাকার পরিমাণ বেনিফিটস পাচ্ছে। কিন্তু আমি আমার প্রথম ক্লাসে কিন্তু হিসাব করে দেখিয়ে দিয়েছি যে আমার ক্লাসের ভ্যালু কত স্যার, 400 টাকা। তখন আপনার উনি তো অনেক হিসাবি, সবুজ অনেক হিসাবি, ওনার তো সবকিছুতে হিসাব তো থাকতেই হবে। সবুজ হিসাব করে দেখলো, আরে আমার তো হচ্ছে গিয়ে সবুজ আসলে কিপটা ম্যাম, অনেক হিসাব করে কিপটা কিপটা। আচ্ছা, সবুজ হিসাব করলো, আরে আমি তো মানে 100 টাকার জন্য তো 400 টাকার খরচ, 400 টাকা চাই এবং এটা প্রিপেইড অলরেডি পে করে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে আসছি, এই ভুলটা তো করা যাবে না। তখন সবুজ কি করলো, তখন হচ্ছে গিয়ে সবুজ আমার ক্লাসে চলে আসলো, বা কৌশিকের ও হচ্ছে অনেক ঘুম পাচ্ছিল, কৌশিকও একই জিনিস চিন্তা করলো যে ভাই ঘুমটা তো আমি এই 3টার পরেও ঘুমাইতে পারবো, কিন্তু এই 400 টাকা তো হারাই গেলে ড্রেনের পানিতে পড়ে গেল, আর তুলতে পারবো না, তাহলে আমাকে কি করতে হবে, ক্লাসটা করতে হবে। সো আমরা যখনই কোনো কাজ করি না কেন, এইভাবে মনে মনে এটার একটা ভ্যালু আমাদের অবচেতন মনে এটার ভ্যালু মেজার করে। আপনি দেখবেন ভ্যালুটা আমরা এইভাবে মেজার করি, আমরা চিন্তা করি যেটা করি কি ভালো লাগবে। যদি দেখেন আমরা বলি না যে মন কাঁদতে আছে না, এই জন্য বুঝি নাই স্যার এই যে ভ্যালু এটা তো আমি চিন্তা করি নাই। ও আচ্ছা, চিন্তা করেন নাই। আচ্ছা, সো আপনার মনে মনে আপনার অবচেতন মন চিন্তা করেছে, অ্যাবসেন্ট মাইন্ড চিন্তা করেছে, ওটাই বলছি। তো আমরা নর্মালি যেটা হয় যে আমরা কোন একটা কাজ করার আগে, যখন যে বললাম অনেকগুলো অপশন থাকে, তখন চিন্তা করার সময় এইভাবেই চিন্তা করি যে এই কাজটা করে কি আসলে আমার ভালো লাগবে। দেখবেন আমরা এইভাবে ভাবি যে হ্যাঁ এটা করে ভালো লাগবে, তখন আমরা এই কাজটা করি। সো এইভাবে হচ্ছে কি আমরা সাধারণত অপরচুনিটি কস্টটা হিসাব করি। সো আজকে যখন আমার ক্লাসে অবশ্যই কেউ না কেউ মনে মনে এটা চিন্তা করেছেন, হয়তো ক্লাস বাং করার কথা চিন্তা করেছেন, চিন্তা করেছেন আজকে ক্লাস করবো না, কিন্তু সেটা বাং করার আগে একবার হলেও আপনি চিন্তা করেছেন যে এই ক্লাসটা না করা মানে হচ্ছে গিয়ে আমি কিছু ভ্যালু লস করব, যেটা আমার পক্ষে রিগেইন করা সম্ভব না, এই কারণে ক্লাসে আসছেন। একদম অনেস্টলি আমি আমার জায়গা থেকে বলছি, আমার আজকে হচ্ছে আমি কালকে 4টা ক্লাস নিয়েছি, 3টা ক্লাস আমার রেগুলার ক্লাস ছিল, একটা ছিল যেহেতু মেকআপ এক্সাম হবে আমি ওদের রিভিউ ক্লাস নিয়েছি। 4টা ক্লাস একই দিনে, বুঝছেন 8 ঘন্টা শুধু আমি ক্লাসই নিয়েছি, 8 আওয়ার্স। দেন আরো কাজ ছিল, খুব টায়ার্ড আমি, তারপরে আজকে সকালে আমার ক্লাস ছিল, আপনাদের ক্লাসটা আমার নিতে খুব টায়ার্ড লাগছে আজকে, কারণ এরপরও আর একটা ক্লাস নিতে হবে আমার। জাস্ট আমি যেটা চিন্তা করলাম যে আমার ক্লাসের ভ্যালু, এইটা বসে বসে ভাবলাম যে আমার ক্লাসের ভ্যালু 400 টাকা। আমি ধরে নিলাম আমার ক্লাসে 29 স্টুডেন্ট আছে, আমি একটু এভারেজ ধরে একদম নর্মাল ধরেছি, আমি ধরলাম আমার ক্লাসে 20 স্টুডেন্ট আছে, তার মানে মিনিমাম আমার ক্লাসের ভ্যালু মানে আজকে আমি ক্লাস না নিলে 8000 টাকা পরিমাণ ভ্যালু আমি নষ্ট করে ফেললাম। বুঝতে পারছেন আমি এটাই চিন্তা করি, এবং তারপরে চিন্তা করলাম এই ক্লাসটা যদি আমি কভার আপ করতে যাই আমাকে অনেক ঝামেলা করতে হবে, ওদের সাথে টাইম মিলাইতে হবে, ওরা কখন ফ্রি আছে এগুলো দেখবে, এত ঝামেলা করে কে, তার থেকে ক্লাসটা নিয়ে ফেলি। যখন আমি এটা দেখলাম যে ওটার থেকে আমার এখন যে কাজটা করতাম সেটার থেকে আমার ক্লাস নেওয়ার ভ্যালু বেশি, তখন আমি ক্লাসে চলে আসছি। আর একটা এক্সাম্পল দিই, আমরা অনেক সময় দেখা যায় না বসুন্ধরা মুভি দেখতে যাই, সো ধরেন সবুজ কালকে বসুন্ধরা মানে সিনেপ্লেক্সে মুভি দেখতে যাবে, এখন উনি যদি কালকে মুভি দেখতে যায় এটার অপরচুনিটি কস্ট কি হবে? অবশ্যই ওই টাইমে যে ক্লাসগুলো সে মিস করবে সেগুলো তার অপরচুনিটি কস্ট হবে। তারপরে হচ্ছে গিয়ে ইভেন মুভিটা দেখার জন্য সে যে টিকিটটা পারচেজ করবে সেটা ওনার অপরচুনিটি কস্ট হবে, এবং উনি তখনই ওই মুভিটা দেখতে যাবে যখন হচ্ছে গিয়ে ওনার মনে হবে যে ওনার ক্লাসগুলোর থেকে মুভিটা দেখলে উনি বেশি ভালো লাগবে ওনার, এইভাবে উনি চিন্তা করছে আমার ভালো লাগবে।
বা ধরেন যে 500 টাকা দিয়ে উনি যে টিকিটটা পারচেজ করবে সেটা দিয়ে টিকিট পারচেজ করার পরে মুভিটা দেখলে ওনার ভালো লাগবে, তখনই একমাত্র উনি হচ্ছেন গিয়ে ওই মুভিটা দেখতে যাবে। এটাই হচ্ছে কথা। এটা আমার এটা আমার রিয়েল লাইফের একটা এক্সাম্পলের সাথে মিলে যায়, এই জন্য আমি বলছি। একদিন এরকম হয়েছে, আমি হচ্ছে আমার ফেভারিট অ্যাক্টর হচ্ছে হেনরি কেভিল, উনি হচ্ছেন ইয়া করেন ওই যে সুপারম্যান সিরিজের যে সুপারম্যান এখন, বুঝতে পারছেন, ম্যান অফ স্টিল, ওইটাতে আমার তাকে দেখে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, সো জাস্টিস লীগের যে লাস্ট মুভিটা ছিল, তো ওই মুভিটা যেদিন মানে তখন রিলিজ হলো, আমি যমুনাতে দেখতে যাব ব্লকবাস্টার, টিকিট পাচ্ছি না, তো ব্লকবাস্টার আমি অনলাইনে টিকিট পারচেজ করেছি। এবং ওই দিন দেখা গেল কি, ব্লকবাস্টারটা দেখতে গেলে আমাকে সন্ধ্যা 6টায় যেতে হবে, সন্ধ্যা, এবং ওই দিন আমার অফিস আছে, সারাদিন এরকম ক্লাস ক্লাস থাকবে, আমি খুব টায়ার্ড থাকবো। কিন্তু আমার কাছে মনে হলো ওই সময়টা বাসায় যেয়ে রেস্ট নিতে পারতাম, কিন্তু আমার মনে হলো না, আমার হেনরি কেভিলকে দেখতে যেতে হবে। অর্থাৎ ওই 3 ঘন্টা হেনরি কেভিলকে দেখাটা আমার অপরচুনিটি কস্ট, মানে বাসায় ঘুমানো। সো আমার কাছে মনে হচ্ছে বাসায় ঘুমাই আমি যে শান্তি পাবো, তার থেকে লার্জ স্ক্রিনে আমি আমার ওই ফেভারিট অ্যাক্টরকে দেখে বেশি ভালো ভালো লাগবে আমার কাছে। জাস্ট আমি ওটা চিন্তা করছি, আমি মুভি দেখতে গিয়েছি, এটাই বললাম। তো যখন আমাদের কাছে কোনো বিষয়ের ইউটিলিটি বেশি হয়, নর্মালি আমরা সেই কাজটা চুজ করি, এই যে বললাম ট্রেড অফটা করি কিভাবে, যেটা থেকে আমি বেশি স্যাটিসফ্যাকশন পাবো, যেটা থেকে আমি বেশি ইউটিলিটি পাবো, সেটা আমি চুজ করি। এবং হচ্ছে গিয়ে যেটা আমার কাজে দিবেন না সেটাকে আমি গিভ আপ করে দিই, মানে ছেড়ে দিই, বুঝতে পারছেন, সেটাই আমার অপরচুনিটি কস্ট হয়ে যায়। সো দ্যাটস ইট, আমি কি বিষয়টা বুঝাতে পেরেছি যে হোয়াট ইজ অপরচুনিটি কস্ট এন্ড হাউ উই মেক ডিসিশন আন্ডার ইট? জি ম্যাম। আচ্ছা ম্যাম, ইয়েস ম্যাম। দেন আমরা চলে যাই, এখন আমি কিছু কথা বলবো, দেখবেন যে এবার আমি একটা মজার জিনিস দেখাবো। এবার আমরা নেক্সট প্রিন্সিপালটাতে চলে যাই। সো আওয়ার নেক্সট প্রিন্সিপাল, দ্যাট ইজ প্রিন্সিপাল 3, ইজ আমার খুব পছন্দের একটা প্রিন্সিপাল, rational people think at the margin. Please write down the principle, get it to like him. Okay. So first of all, I know you don't know about who are actually rational people and what is the thing at the margin, এই মার্জিনটা কি, মানে কি লাইন টানবো, বিষয়টা কি এরকম। সো আগে এটা বুঝি যে হু আর রেশনাল পিপল। সো মেইনলি রেশনাল পিপল মিনস হু আর পারপোজফুলি অ্যান্ড সিস্টেমেটিক্যালি টেকিং দ্য বেস্ট ডিসিশন, দে আর রেশনাল পিপল। সো মানে হচ্ছে যৌক্তিক যারা চিন্তা করে, সেম সিচুয়েশন মানে সিচুয়েশনে সবচেয়ে যে কোনো একটা সিচুয়েশন সবচেয়ে বেস্ট ডিসিশন যারা নেয় তাদেরকে আমরা বলে থাকি হচ্ছে রেশনাল পিপল। এবং আমি আপনি সবাই আসলে রেশনাল পিপল, কিভাবে রেশনাল পিপল হবে সেটা আমি এখন এক্সাম্পল দিব, তখনই বুঝে যাবেন। আর থিঙ্ক অফ দ্য মার্জিন বলতে বোঝাচ্ছে যে উই আর ডুইং দ্য সেম থিং অ্যাট দ্য সেম টাইম, সেম সিচুয়েশন মানে উই আর ডুইং দ্য সেম থিং ইন দ্য সেম টাইম সেম সিচুয়েশন, এটাই বলছি। যে যদি জিজ্ঞেস করি ম্যাম, জি স্যার বলেন। আপনি লাঞ্চ করছেন ম্যাম? লাঞ্চ করি না, ব্রাঞ্চ করে আসছি। আমি নরমালি ব্রাঞ্চ করি আমার। হ্যাঁ, ছাইড়া দেন ম্যাম। বুঝি নাই, বলছি খুব খিদা পাইছে ম্যাম, তিনটার মধ্যে ছাইড়া দেন ম্যাম। না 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 না, আমি জাস্ট ক্লাসটা শেষ করব, চারটা প্রিন্সিপাল আছে, তো চারটা প্রিন্সিপাল শেষ করব আজকে, শেষ করে ছেড়ে দিব আপনাদের। এখন তো আবার কাজ করে ম্যাম, তাই আর কি। ওটার ওটার হচ্ছে কি, হ্যাঁ করতে হবে, কিছু করার নাই, এটাই, দিস ইজ কল লাইফ। আচ্ছা, সো যেটাতে ছিলাম, যে বলছিলাম যে রেশনাল পিপল, তাহলে বুঝলাম যে যারা হচ্ছে সিস্টেমেটিক্যালি এন্ড পারপোজফুলি ডুইং দ্য বেস্ট থিং ফর দেম, এন্ড থিঙ্ক অ্যাট দ্য মার্জিন মিনস ইন দ্য সেম সিচুয়েশন দে আর ডুইং দ্য সেম থিং, সেম সিচুয়েশন সেম টাইম। সো এটার একটা এক্সাম্পল দিব, দেওয়ার আগে হচ্ছে গিয়ে ধরেন আমরা ধরে নিচ্ছি যে সাপোজ আপনাদের সাথে একটা একটা ভরিবল একটা এক্সাম্পল দিই, কারণ আমি দেখলাম যে টেক্সটাইলের সাথে তো দিস ইজ মাই ফার্স্ট অ্যান্ড আখেরি কোর্স, আর তো কোনো কোর্স পাবো না আপনাদের সাথে। তো আমার মনে হলো যেহেতু এবার আমরা অনলাইনেই ক্লাস নিচ্ছি আপনাদের সাথে, আমার ইভেন দেখাও হচ্ছে না, আপনারাও আমাকে কখনো দেখলেন না, আমিও দেখতে পাচ্ছি না, অলরেডি 4টা ক্লাস নিয়ে ফেলছি, তা এক কাজ করি আপনাদের সাথে একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করি। তা আমি আপনাদেরকে জানালাম যে আমি আপনাদের সাথে একটা গেট টুগেদার করবো, যেহেতু আপনাদেরকে আপনাদের কোর্সটাই নিতে হচ্ছে। হ্যাঁ, যখন আমি এটা বলবো তখন আপনারা প্রথম বলবেন ম্যাডাম এখন করোনা, এখন আসা যাবে না, স্বাভাবিক। এবং দেখেন যে যে অবস্থানে থাকেন না কেন,
আচ্ছা ঠিক আছে, যেন সবুজ একমাত্র রাজি আছে। তো যে যে অবস্থানে আছেন না কেন, উনি কিন্তু আগে চিন্তা করুন যে এখন করোনা সিচুয়েশন, আগে ওই সেফটিটা দরকার, তারপরে গেট টুগেদার। আচ্ছা ঠিক আছে, এই গেল একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট আমি বললাম যে ঠিক আছে আমি তাও গেট টুগেদার করতেই হবে, তখন আপনারা সবাই আমার সাথে এগ্রি হলেন, কিন্তু কোন সেন্সে বলেন ম্যাডাম আমরা সবাই পিপিই পরে আসবো। যদি ওরকম হয় তাহলে হচ্ছে একটা গেট টুগেদার করা যায়, কারণ করোনা সিচুয়েশন খুবই খারাপ, পিপিই যদি অ্যালাউ করে তাহলে হচ্ছে গিয়ে আমরা আসতে পারি। তাহলে দেখেন যখন সিচুয়েশনটা সেম হচ্ছে আমাদের চিন্তা ভাবনা কিন্তু একই রকম, কেউ কাউকে কিন্তু বলে দিচ্ছে না, এমন না যে সবুজকে কেউ বলে দিচ্ছে পিপিই পরে যেতে হবে, অভিজিৎকে কেউ বলছে পিপিই পড়তে হবে, বা কৌশিককে কেউ বলছে পিপিই পড়তে হবে, ইভানকে কেউ বলছে পিপিই পরে যেতে হবে। সেম সিচুয়েশনে আমরা কিন্তু একই ধরনের কথা চিন্তা করি। তো তারপরে ধরেন আমরা দেখলাম যে কোনো রেস্টুরেন্টে বসা যায় না, কোনো অ্যামিউজমেন্ট পার্কে যাওয়া যায় না, তো আমি আপনাদেরকে একটা অফার করলাম যে চলেন আমরা হচ্ছে গিয়ে লঞ্চে করে বরিশাল যাই। ঠিক আছে, অনেক সুন্দর বরিশালের লঞ্চ করে, অনেক বড় বড়, এখন নদীটা অনেক পানি, দেখতে খুব ভালো লাগবে, আমরা ওরকম লঞ্চে করে বরিশাল যাব। আর হচ্ছে গিয়ে আপনার আমাদের গেট টুগেদারটা হয়ে যাবে, আবার হচ্ছে গিয়ে সবার সাথে কথাবার্তা হবে, আপনার হ্যাং আউট হয়ে যাবে। তখন যেটা হবে আপনারা সবাই এক বাক্যে বলবেন না ম্যাডাম এটা তো সম্ভব না, কারণ কি, কারণ এখন নদীতে পানি বেশি, এর মধ্যে গিয়ে যাওয়াটা এটা খুবই রিস্কি হবে, এবং এটা খুবই স্বাভাবিক চিন্তা যে এরকম একটা সিচুয়েশনে আপনার কিন্তু এটাই এটাই চিন্তা ভাবনা থাকা উচিত। তো এবার আসি, এটা ধরেন আমি একটা ইরেল মানে একটা জাস্ট নর্মাল একটা এক্সাম্পল দিচ্ছিলাম যে এরকম সেম সিচুয়েশনে আমরা সেম কাজটা করি, বাস্তব জীবনে কি হয়। আর একটা এক্সাম্পল দিই, ধরেন আমাদের ক্লাসে এই যে আমরা এখন যে 23 জন এখন পর্যন্ত ক্লাসে আছি, এই 23 জনের মধ্যে আচ্ছা ধরেন আজকে 25 জন অ্যাটেন্ড করছে, 25 জনের কথাই বলি, 25 জন আমরা যারা ছিলাম এর মধ্যে আমরা ধরেন একজনও আড়ং থেকে ড্রেস কিনি না, কারণ আমরা সবাই জানি যে আড়ং এ আননেসেসারি জিনিসপত্র দাম বেশি, তো আমরা কেউ আড়ং থেকে ড্রেস কিনি না। এখন আমরা হঠাৎ করে দেখলাম যে আড়ং এ সেল দিয়েছে, ওরা বললো যে 90% সেল, এবং আমরা সেখান থেকে ফাইন্ড আউট করলাম আড়ং এ যে ড্রেসটার দাম ছিল 2000 টাকা সেই ড্রেসটার দাম হয়ে গেছে হচ্ছে 100 টাকা। তখন আমরা কি মানে যে আড়ং এর ড্রেস কিনে সেও কিনতে যাবে, মানে আমরা কি তখন আড়ং এর ড্রেস না কিনে বসে থাকবো বলেন তো? ধরেন অনলাইনেই অফার দিচ্ছে, অনলাইনেই অফার দিচ্ছে, অ্যাকচুয়ালি আড়ং এর 90% আড়ং এর 10% সেল দিলে আড়ং এর মানুষের যন্ত্রণায় ঢোকা যায় না। সো তখন যদি আড়ং ঘর মুছে তেনাও সেল করে সেটাও সেল হয়ে যাবে, ওইটাই বলতে চাচ্ছি। সো আড়ং যদি একটা সেল দেয় 90% সেল, আমরা তো পরিমারি করে যদি আড়ং এর ড্রেস পরি বা না পরি আড়ং এ যাইতে হবে এবং যা পারা যায় তাই কিনে নিয়ে চলে আসতে হবে। তো এটা হচ্ছে কমন সেন্স, কারণ কি এই যে বলছি যে আমরা রেশনাল পিপল, আমরা সেম সিচুয়েশন সেম জিনিসটা চিন্তা করি। সো আমরা যখন দেখলাম যে আড়ং এ একটা সেল চলছে, যে প্রোডাক্টের দাম 2000 টাকা ছিল সেটা যখন 100 টাকা হয়ে যাচ্ছে, কিন্তু আমি সেম প্রোডাক্টটা পাচ্ছি, তাহলে অবভিয়াসলি ইটস বেনিফিশিয়াল ফর আস টু পারচেজ দ্যাট, সো উই উইল গো ফর ইট। ওকে, এবার আসি, আপনার মনে হচ্ছে আহারে আড়ং কি বোকা, 2000 টাকা জিনিস আমাকে 100 টাকায় সেল করে দিচ্ছে, বাট না, আড়ং ইটসেলফ এ ফার্ম, ইটস অলসো অ্যান রেশনাল পিপল বা রেশনাল থিঙ্কার। কিভাবে আড়ং চিন্তা করতেছে, আরে আমি যে প্রোডাক্ট 100 টাকায় দিয়ে দিচ্ছি এটা তো আমি কিনছি মাত্র 20 টাকায়, আমি এটা কিনছি মাত্র 20 টাকায়, এবং আমার ইনভেন্টরি এত বেশি ফুল হয়ে গেছে যে আমি আর প্রোডাক্ট রাখতে পারছি না। সো এই জিনিসটা যদি আমি 100 টাকা সেল করি তাহলে তো আমার 5 times প্রফিট হচ্ছে। সো আমি এভাবে এই এই সুযোগে আমি আমার ইনভেন্টরি খালি করে ফেলা এবং সেল করে দিচ্ছি, প্রফিটও হচ্ছে, স্টোর হাউসও খালি হয়ে যাচ্ছে, আমি নতুন প্রোডাক্ট আনতে পারবো। সো দেখেন আড়ং এর জায়গা থেকে একদম ঠিক ডিসিশন নিয়েছে, আপনি আপনার জায়গা থেকে একদম ঠিক ডিসিশন নিয়েছেন, এবং এই ডিসিশনটা আপনি হলো যা নিবেন, আমি হলো কিন্তু একই নিব, যে সেল চলছে আমিও কিন্তু যাবো সেলে একটা হলো ড্রেস কিনতে। সো এটাই যে বিষয়টা, যে সেম সিচুয়েশনে উই আর ডুইং দা সেম থিং, দ্যাটস কল রেশনাল পিপল থিঙ্ক অ্যাট দা মার্জিন। ইয়েস, লিখন, ইউ রেইজ ইওর হ্যান্ড। আমি কি লিভ নিতে পারি ম্যাম, খিদা লাগছে তো ম্যাম? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি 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 স্যার, এটার কি আরো কোন বাস্তব উদাহরণ আছে? হ্যাঁ, আর একটা উদাহরণ আছে, যেমন ধরেন আমাদের সবার বাসায় এখন অবশ্যই আম আছে, দেখবেন এখন বাসায় আম এত আম আছে যে আম পচে যাচ্ছে,
কিন্তু এখন বাসায় এত আম কেন? কারণ দেখলেন যে বাজারে এখন আমের দাম কম, আমের দাম হচ্ছে 50 টাকা কেজি, ধরলাম ধরলাম আমের দাম হচ্ছে 50 টাকা কেজি। সো দেখেন তো আমের দাম যখন 3-4 সপ্তাহ আগে 200-300 টাকা কেজি ছিল, আমাদের বাসায় কারোর বাসায় 2-3 কেজির বেশি আম কিন্তু নিয়ে আসেনি, কারণ আমরা সবাই জানতাম যে কিছুদিন পর আমের দাম কমে তখন বেশি বেশি আম কিনব। সো দেখেন এটা আমাদের কমন স্ট্র্যাটেজি, ওয়েন দ্য প্রাইস ইজ হাই উই আর কনজিউমিং লেস, আমরা যখন খুব হাই প্রাইস থাকে আমরা খুব কম পারচেস করি, কম ডিমান্ড করি, বা যখন প্রাইসটা ফল করে যখন লো প্রাইস হয় তখন কিন্তু আমরা খুব বেশি পারচেস করি। সো দ্যাটস ওয়াই যখন আমের দাম 200 টাকা কেজি ছিল আমরা 1 কেজি আম কিনেছি, তো আমের দাম যখন 50 টাকা কেজি হচ্ছে বা 40 টাকা কেজি হচ্ছে আমি কিন্তু 10 কেজি আম কিনছি। এবং সেম থিং হচ্ছে কিছুদিন আগে পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল, ওই জায়গাও একই কথা আমি বলতে পারি যে পেঁয়াজের দাম যখন ওই যে একদম 300 টাকা কেজি হলো, দেখবেন যে আমরা 2টা পেঁয়াজ কিনে এনেছি, এরকম হয়েছে 4টা পেঁয়াজও কিনে এনেছে, যে যতটুকু না কিনে, বিকজ প্রাইস ইজ হাই। সো হোয়েন দ্য প্রাইস ইজ হাই আওয়ার ডিমান্ড ইজ লো, বাট যখন এখন পেঁয়াজের দাম তো আর অত নাই, এখন দেখেন তো আমরা কি 2-4টা করে আমাদের বাসায় পেঁয়াজ কিনে আনা হয়? কখনোই না। এখন দেখবেন যে আমাদের বাসায় কিন্তু ঠিকই প্রপারলি যতটুকু লাগছে ততটুকু কিনছে। সো এইটাই আসলে বুঝাচ্ছে যে in the same situation we are doing the same thing, that's called rational people think at the margin. So eta niye dekhben je ei je price hike er byapare example dawa ache, tar education er byapare example dawa ache, so ekhan theke ektu dekhe nibo. Okay, then the last principle is people respond to the incentive. Acha eta diye ajke ami shesh kore dibo. তো এটার আগে বলছে ইনসেন্টিভ বলতে কি বলছে, আমরা তো সবাই টেক্সটাইল এর অর্থাৎ কেমিক্যাল নিয়ে কাজ করতে হয়, তো আপনারা তো জানেন ইনসেন্টিভ কি করে, একটা কেমিক্যাল রিয়াকশনের আইদার ফরওয়ার্ড স্পিড অর ব্যাকওয়ার্ড স্পিডটা বাড়িয়ে দেয়, তাই না? তো বা ইকোনমিক্স এর ভাষা আসলে ইনসেন্টিভটা কি, ইকোনমিক্স এর ভাষাটা হচ্ছে ইনসেন্টিভ মিন্স ইজ এ কাইন্ড অফ রিওয়ার্ড অর পানিশমেন্ট, হ্যাঁ, উইচ রিলেটেড উইথ দিস স্পেসিফিক টাস্ক। সো আপনি একটা স্পেসিফিক টাস্ক করছেন, তো সেখানে যদি হচ্ছে গিয়ে আপনি একটা স্পেসিফিক টাস্ক করছেন, সেখানে যদি আপনি কোনো একটা রিওয়ার্ড পান বা কোনো একটা পানিশমেন্ট পাবেন সেই জিনিসটার জন্য যে আপনি টাস্কটা করবেন, সেটাকে আমরা বলে থাকবো হচ্ছে কি ইনসেন্টিভ। সো এটার একটা বলে দিই, আমি আমার প্রত্যেকটা ক্লাসে একটা করে ইনসেন্টিভ দিই, প্রত্যেকটা ক্লাসের শুরুতে, আসলে প্রত্যেকটা সেমিস্টারের শুরুতে আমার ক্লাসের একটা ইনসেন্টিভ দিই, বিকজ আমি জানি যে মাই স্টুডেন্ট উইল রেসপন্ড টু দ্য ইনসেন্টিভ। সেটা কি? এই যে প্রত্যেকটা ক্লাসের শুরুতে দেখাই দিই দ্য ভ্যালু অফ, সো আমি এটাও বলি যে আমার ক্লাস মিস করা মানে আপনি 400 টাকার পরিমাণ ইউটিলিটি নষ্ট করে ফেলছেন এবং এটা কোনোভাবে রিগেইন করা পসিবল না। সো এটা করার রিজনই হচ্ছে কারণ আমি জানি যখন আমি এটা আপনাদেরকে এভাবে বলবো, আপনি যখনই আমার ক্লাস মিস করবেন আপনার মাথায় একটা বারের জন্য হলেও আসবে যে আমি কিছুটা পরিমাণ ইউটিলিটি নষ্ট করে ফেলছি। সো আপনি সেইটার জন্য হলো আমার ক্লাসে আসবেন, অ্যাটেন্টিভ থাকার চেষ্টা করবেন, ক্লাস থেকে কিছু শেখার চেষ্টা করবেন, যাতে আপনার যে ইনভেস্টমেন্ট আপনি করে আসেন সেটা যাতে আপনি গেইন করতে পারেন। সো দ্যাটস ইট, দ্যাটস কল পিপল রেসপন্ড টু দ্য ইনসেন্টিভ। তারপরও আমরা একটু দেখি বইয়ে কোনো এক্সাম্পল বলেছে কিনা। ইয়াস, এখানে যেটা বলেছে সেটা হচ্ছে গিয়ে যে ইয়াস উই রেসপন্ড টু দ্য ইনসেন্টিভ, এবং অবভিয়াসলি রেশনাল পিপল যারা আছে তারা ইনসেন্টিভে রেসপন্ড করে। যেমন কি যখন গভর্নমেন্টের মনে হয় যে স্মোকিং কমাতে হবে, তখন কি করে গভর্নমেন্ট স্মোকিং এর উপর ট্যাক্স ইম্পোজ করে, এবং দেখবেন যে যখন ট্যাক্স ইম্পোজ করে তখন কিন্তু অবভিয়াসলি লো ইনকাম পিপল বলেন বা যারা ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্ট তাদের মধ্যে কিন্তু স্মোকিং এর আপনার প্রবণতা কমে যায়, অ্যাটলিস্ট প্রবণতা না কমলেও আগে যদি যতটুকু খেত তার থেকে কমে আসে, কারণ তারা যখন দেখে যে প্রাইসটা হাই হচ্ছে তারা কিন্তু কম কিনে, এটাই গভর্নমেন্টের ডিজাইন যে সে কম কিনতে যাচ্ছে। বা ধরেন যদি গভর্নমেন্ট চিন্তা করে যে স্পেসিফিক কোনো সেক্টরে সে হচ্ছে গিয়ে ইমপ্রুভমেন্ট আছে, যেমন ধরেন আমরা দেখলাম যে বুড়িগঙ্গা নদীর পানি পলিউটেড হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট চাইলো যে পলিউশনটা কমাবে, তখন গভর্নমেন্ট কি করে, তখন গভর্নমেন্ট যেটা করে যে আপনার নিচ থেকে বুড়িগঙ্গাতে আপনার হচ্ছে কি বুড়িগঙ্গার চারপাশে যে ফ্যাক্টরি গুলো আছে, ধরেন যে ডাইং মিল গুলো আছে, তাদেরকে বলে দিল যে যদি তোমরা তোমাদের ওয়েস্টেজ কেমিক্যাল গুলো এটাতে ডাম্প করো তোমাদেরকে হাই রেট অফ ট্যাক্স দিতে হবে, বিকজ গভর্নমেন্ট জানে এই কথাটা বলার সাথে সাথে ওরা আর ওদের ওয়েস্টেজ গুলো বুড়িগঙ্গাতে ডাম্প করবে না, সো দ্যাট বুড়িগঙ্গা কিন্তু এতটা পলিউটেড হবে না।
এই যে কারণ কি গট কনফার্মেন্ট জানে যে সিচুয়েশনে আপনি থাকেন না কেন ইউ উইল রেসপন্ড টু দা ইনসেন্টিভ সো দ্যাটস ইট ফ্রম টুডেজ ক্লাস আমরা নেক্সট ক্লাসে যেটা হবে যে আমাদের যে আরো যে ছয়টা প্রিন্সিপাল আছে এবং অবভিয়াসলি যেটা সেটা হচ্ছে আরো দুইটা কোর এরিয়া ধরে আগাবে আরেকটা হচ্ছে গিয়ে হাউ উই ইন্টারঅ্যাক্ট টু ইচ আদার সেখান থেকে আসবে আর একটা আসবে হচ্ছে হাউ ইকোনমি ওয়ার্ক অ্যাজ এ হোল সেখান থেকে আসবে সো সেখানে আমরা হচ্ছে গিয়ে চলে যাব আজকের ক্লাস থেকে আসলে প্রশ্ন কি হবে সেটাতে যাই আজকের ক্লাসে আসলে যে চারটা প্রিন্সিপাল আমি পড়ালাম এখান থেকে নর্মালি আমি এলাবোরেটলি কোশ্চেন করি বড় প্রশ্ন করি এরপরে যে প্রিন্সিপাল গুলো করাবো এখান থেকে সাধারণত আমি বড় প্রশ্ন করবো না কিন্তু এই চারটা প্রিন্সিপাল থেকে করবো কারণ এই চারটা প্রিন্সিপাল হচ্ছে আমাদের রিয়েল লাইফ এর সাথে রিলেটেড অ্যান্ড এটা ইজি টু এক্সপ্লেন এই কারণে আমি এখান থেকে সাধারণত প্রশ্ন করি এখান থেকে যদি প্রশ্ন করি সিম্পল আমি হাতে একটা প্রশ্ন করতে পারি পিপল রেসপন্ড টু দ্য ইনসেন্টিভ ডু ইউ এগ্রি অর নট এরকম একটা প্রশ্ন করলাম দেন বললাম যে তাহলে এই ধরনের প্রশ্ন যদি আমি করি আপনি অ্যান্সারটা কিভাবে দিবেন যে প্রিন্সিপালটা বলবো সেই প্রিন্সিপালটা দিয়ে আপনি কি বুঝেছেন ইউ ডোন্ট নিড টু মেমোরাইজ ইট জাস্ট আপনি কি বুঝেছেন সেটা কয়েকটা সেন্টেন্সের মধ্যে নিজের ভাষায় লিখবেন এবং যদি কনসেপ্ট ক্লিয়ার হয় তাহলে অবভিয়াসলি ইউ উইল গেট দ্য মার্কস আবারও বলছি কনসেপ্ট ক্লিয়ার হলে অবশ্যই মার্কস পাবেন সো নিজের ভাষায় লিখতে হবে নিজের ভাষায় লেখার পরে হচ্ছে গিয়ে অবশ্যই দুটো এক্সাম্পল দিবেন এখন হতেই পারে হ্যাঁ ম্যাডাম অপরচুনিটি কস্টের যখন আমি এক্সাম্পল দিচ্ছি লাইক প্রিন্সিপাল টু আমি আমার ক্লাসের অপরচুনিটি কস্টের এক্সাম্পল দিতে যাচ্ছি বা আমার এক্সাম অ্যাটেন্ড করার অপরচুনিটি কস্টের এক্সাম্পল দিচ্ছি সেটাতে হবে অবশ্যই হবে বা হচ্ছে গিয়ে আপনি সিনেপ্লেক্সে মুভি দেখতে যাওয়ার এক্সাম্পল দিতে চান সেটাও হবে ওটাই বলতে চাচ্ছিলাম যখনই আপনি হচ্ছেন গিয়ে এই প্রিন্সিপাল গুলো এক্সপ্লেন করবেন যে কোনো দুইটা এক্সাম্পল দিবেন এটা আপনার রিয়েল লাইফ থেকে হতে পারে এটা আপনার বই থেকে হতে পারে ইভেন উইকিপিডিয়া থেকে আপনি যদি কোনো এক্সাম্পল পান যেটা আপনার কাছে ভালো লাগলো সেখান থেকে বের করে আপনি দিয়ে দিতে পারেন ঠিক আছে সো দ্যাটস ইট এখান থেকে আমি অবশ্যই ব্রড কোশ্চেন করবো আর এখান থেকে মেমোরাইজ করতে হবে কোনটা এই কি পয়েন্ট গুলো মানে এই যে প্রিন্সিপাল গুলো প্রিন্সিপাল গুলো কখনই বানিয়ে লিখবে না প্রিন্সিপাল গুলো বানিয়ে লিখলে আমি কোনো মার্কস দিই প্রিন্সিপাল হুবহু লিখতে হয় সো প্রিন্সিপাল গুলো হচ্ছে মেমোরাইজ করবেন বাট এক্সপ্লানেশন গুলো নিজের ভাষায় লিখলেই আপনি মার্কসটা পাবেন সো দ্যাটস ইট ফ্রম টুডেজ ক্লাস তারপরও আমি প্রশ্ন চাচ্ছি যে কোনো কোশ্চেন আছে কিনা আপনাদের Do you have any question? Ji na ma'am. Acha tale class ta ekhane shesh korchi our next class on Thursday from 3 to 4:30 p.m. and if you have any question regarding my classes or recorded version I will provide the recorded version within 6 p.m. today on our YouTube channel and jodi class related kono proshno thake feel free to knock me on the messenger group ami etate konoi opochondo korina